ফ্রিজের মধ্যে ক্রয় করে কিন্তু অনেক কাস্টমার জানে না। আমি এই রহস্যটা আপনাদেরকে বলবো। আমাদের এখানে যেহেতু সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সব ধরনের কালার। আপনারা একটু দেখে নেন, এই দেখেন এগুলো প্রোডাক্ট দেখেন অ্যাভেলেবেল আছে আপনারা চাইলে ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। দেখেন এগুলো 282 লিটার ডিজিটাল ডিসপ্লে এবং ডিজিটাল ডিসপ্লে ছাড়া সবগুলো প্রোডাক্ট আমাদের আসন্ন ঈদ উপলক্ষে অ্যাভেলেবেল আছে। তো M.M Brothers ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ হোম সার্ভিসের ব্যবস্থা। দেখা গেছে অনেকে হোম সার্ভিস দেয় কিন্তু ডিসকাউন্ট দেয় না। আমরা ভিডিওর মাধ্যমে প্রমাণ করতেছি, আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট এবং কি সকল বাংলাদেশ সব জায়গায় হোম সার্ভিসের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এই সুযোগ কোনো শোরুম বাংলাদেশে কেউ দিতে পারবে না। ভিডিওতে মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, কিন্তু বাস্তবেতে যখন আপনি কল করবেন তখন বিভিন্ন ধরনের কথা বলে যে ভাই আমি ডিসকাউন্ট দিতে পারবো কিন্তু আমি হোম সার্ভিস দিতে পারবো না। আমরাই একমাত্র দিতে পারবো। আপনি চাইলে চ্যালেঞ্জ করেন আমাদের সাথে, আমরা ডিসকাউন্ট এবং হোম সার্ভিস সারা বাংলাদেশে আপনাকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব প্রোডাক্টগুলো। Women waving pantyhose, sing the chorus, and it goes. The real city, all you with the slim shorties are just in my city. So won't the real slim city please stand up, please stand up, please stand up. The slim city is not the real city, all you with the slim cities are just in my city. So won't the real slim city হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। M.M Brothers ইলেকট্রনিক্স পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদেরকে আজকে কঙ্কা ফ্রিজের রিভিউ দিব। সামনে যেহেতু কোরবানির ঈদ, যেহেতু সবার ফ্রিজ কেনা দরকার, যেহেতু আপনারা যেন জেনে শুনে একটি ভালো মানের একটা পণ্য ক্রয় করতে পারেন, পরিবারকে উপহার দিতে পারেন, সেই সম্বন্ধে আজকে আমরা ভিডিওটা করলাম। আমাদের এখানে কঙ্কা ফ্রিজের যে 315 লিটার সবগুলো ফ্রিজ আমাদের ছোট বড় আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং কি আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সর্বপ্রথম দেখাবো 315 লিটার আমাদের সবগুলো কালার আমাদের অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের 315 লিটার, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এটার মাধ্যমে আপনি যেহেতু আগে ফ্রিজটা আপনি নর্মালটা খুলে আপনার রেগুলেটরের মাধ্যমে ফ্রিজটা কন্ট্রোল করা লাগতো, এখন সেই নর্মালটা আর খুলতে হবে না। আপনি ডিসপ্লের মাধ্যমে ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন, কমাতে এবং বাড়াতে পারবেন। আমি আপনাকে ফ্রিজটা দেখাচ্ছি, আপনারা দেখেন। আমাদের এই ফ্রিজটার মধ্যে উপরে ডিপ আর নিচে নর্মাল সাইড, এই দেখেন আপনারা ফ্রিজটা। আর যেহেতু আপনারা ফ্রিজ সবাই ক্রয় করে, একটা জিনিস ফ্রিজের মধ্যে ক্রয় করে কিন্তু অনেক কাস্টমার জানে না। আমি এই রহস্যটা আজকে আপনাদেরকে বলবো। এবং ফ্রিজ ক্রয় করতে হলে আপনারা এই প্লাস্টিকটা দেখতে হবে, ফুড গ্রেড প্লাস্টিক যেটা। আপনারা যদি ফুড গ্রেড প্লাস্টিক জেনে শুনে ক্রয় করতে না পারেন, যেহেতু আপনার খাবারের মানটা ভালো থাকবে না। আমাদের কঙ্কা ফ্রিজের এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, নর্মাল এবং ডিপের মধ্যে। ফুড গ্রেড প্লাস্টিকের কারণে আপনার খাবারটা 100% ভালো থাকবে। আপনি যদি আমাদের ফ্রিজে মাছ এবং মাংস যদি 6 মাস পর্যন্ত রাখেন, ফ্রিজের মধ্যে কোনো খাবারের কোনো গ্রান্ড কোনো গন্ধ হবে না। এবং খাবারের যেই অরিজিনাল যেই রসগুলো আছে আপনার মাছ মাংসের মধ্যে, ওটা কোনোদিনও শুকাবে না, খাবারটা শুকির মতো হবে না। আর খাবারের আপনার এখানে এই ফ্রিজটার মধ্যে খাবারটা রাখলে মনে হবে যে আপনি আজকে বাজার থেকে মাছ মাংসটা ক্রয় করছেন, ওইভাবে পেপারটা পাবেন। যেহেতু অনেক ফ্রিজে থাকে না, আমরা সাধারণত দেখি ফ্রিজের মধ্যে অনেকে মাছ মাংস রাখে, 1 মাস পরে খাবারগুলো গন্ধ হয়ে যায়, শুকির মতো হয়ে যায়। আমাদের কঙ্কা ফ্রিজের ফুড গ্রেড প্লাস্টিকের কারণে খাবারটা কোনো গন্ধ হবে না, অরিজিনাল পেপারটা আপনি পাবেন। এই আমাদের ডিপটা দেখেন, বিশাল একটা ডিপ। আমি ডিপটা একটু অফ করলাম, আপনাদেরকে এখন দেখাচ্ছি আমাদের ফ্রিজের নর্মাল সাইডটা। আমাদের এই ফ্রিজের নর্মাল সাইডটাও আপনাদের ফুড গ্রেড প্লাস্টিক, বাট এটার কারণ আপনাদের খাবার যেহেতু 5টা আইটেম যদি আপনারা জেনে শুনে রাখেন, ফল এবং মাছ মাংস খাবার। আমাদের ফ্রিজে অন্য ফ্রিজে দেখা যাচ্ছে 5টা আইটেমের সাথে এক একটা গ্রাম এক একটার মধ্যে লেগে যায়। আমাদের এই ফ্রিজের মধ্যে আপনার প্রতিটা খাবারের ফ্লেভার প্রতিটা খাবারের মধ্যে থাকবে, একটার সাথে একটা কোনোদিনও মিশবে না। আর আমাদের এই ফ্রিজের মধ্যে একটা বিশেষত্ব দেওয়া আছে, এদিকে দেখেন অ্যাক্টিভেট কার্বন। এটা তারা দেখা গেছে অনেকে ফল রাখে, খাবার রাখে, দেখে একজনের পোকা মাকড় ভিতরে উড়ে। অ্যাক্টিভেট কার্বনের দেওয়ার মাধ্যমে এই পোকা মাকড়গুলো এখানে কোনোদিন প্রবেশ করতে পারবে না। আর খাবারের মান নিয়ন্ত্রিত রাখবে এবং কি খাবারের গ্রানটা একটার সাথে একটা মিশতে দিবেন অ্যাক্টিভেট কার্বনের কারণে। এবং কি আপনি দেখেন এখানে সবজি এবং ফল টমেটো রাখার জন্য একটা বিশাল একটা বক্স আছে, এটার মাধ্যমে আপনি বিভিন্ন শাক সবজি রাখতে পারবেন, যেটা আপনি 15 দিন রেখে বাজার থেকে যদি আপনি মাছ সবজি রাখেন তাহলে 15 দিন রেখে এখানে মানে তাজা খেতে পারবেন, যেটা সতেজ, নষ্ট হবে না। এই দেখাচ্ছি আমাদের এইখানে আছে যে ডিমের বক্সগুলো আছে, আপনি সহজেই 12টা ডিম রাখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফ্রিজটার কোয়ালিটিটা। আর আমাদের ফ্রিজ এটাও 315 লিটার, ব্লু কালার মেরুন কালার।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজিটাল এবং নন ডিজিটাল সবগুলো ফ্রিজ আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। আমাদের এই শোরুমে আমরা আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আমরা সবগুলো কঙ্কা ফ্রিজ আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে ডিজিটাল ডিসপ্লে ছাড়া এবং ডিজিটাল ডিসপ্লে ছাড়া সবগুলো আমাদের এখানে কালারটা অ্যাভেলেবেল আছে, আপনারা ক্রয় করতে পারবেন। আর সব ধরনের লিটার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে ছোট বড় মিডিয়াম সবগুলো আমাদের এখানে আপাতত শোরুমে আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন এবং নিতে পারবেন। আর যেহেতু সামনে কোরবানির ঈদ, আপনার পরিবারকে একটা প্রোডাক্ট গিফট করবেন, উপহার দিবেন, যেহেতু ডিসকাউন্টের ব্যাপার তো অবশ্যই আপনারা বলবেন যে ভাই ডিসকাউন্ট আছে কিনা। তো M.M Brothers ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ হোম সার্ভিসের ব্যবস্থা। দেখা গেছে অনেকে হোম সার্ভিস দেয় কিন্তু ডিসকাউন্ট দেয় না, আমরা ভিডিওর মাধ্যমে প্রমাণ করতেছি আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট এবং কি সকল বাংলাদেশ সব জায়গায় হোম সার্ভিসের ব্যবস্থা করব ইনশাআল্লাহ, যেটা আপনারা চাইলে ডিসকাউন্টও পাবেন এবং কি হোম সার্ভিসও পাবেন। এই সুযোগ কোনো শোরুম বাংলাদেশে কেউ দিতে পারবে না। ভিডিওতে মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, কিন্তু বাস্তবেতে যখন আপনি কল করবেন তখন বিভিন্ন ধরনের কথা বলে যে ভাই আমি ডিসকাউন্ট দিতে পারবো কিন্তু আমি হোম সার্ভিস দিতে পারবো না। আমরাই একমাত্র দিতে পারবো। আপনি চাইলে চ্যালেঞ্জ করেন আমাদের সাথে, আমরা ডিসকাউন্ট এবং হোম সার্ভিস সারা বাংলাদেশে আপনাকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিব প্রোডাক্টগুলো। আমাদের এখানে যেহেতু সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সব ধরনের কালার, আপনারা একটু দেখে নেন। এই দেখেন এখানে এগুলো একটু মিডিয়াম প্রোডাক্ট আমাদের সবগুলো মডেল। আমাদের এখানে এই সবগুলো প্রোডাক্ট দেখেন অ্যাভেলেবেল আছে আপনারা চাইলে ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। দেখেন এগুলো 282 লিটার ডিজিটাল ডিসপ্লে এবং ডিজিটাল ডিসপ্লে ছাড়া সবগুলো প্রোডাক্ট আমাদের আসন্ন ঈদ উপলক্ষে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং কি শোরুম ভিজিট করতে পারেন। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের শোরুমে কিভাবে আসবেন। আমাদের শোরুমের যোগাযোগের ঠিকানা M.M Brothers Electronics 2 মোতালেব টাওয়ার, সনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা। তো আপনারা চাইলে এখনই যোগাযোগ করুন, আমাদেরকে ফোন দিন এবং শোরুমে এসে ভিজিট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনাদের পরিবারকে ঈদ উপলক্ষে উপহার দিন। যেহেতু সামনে কোরবানির ঈদ, সবারই ফ্রিজ দরকার, তো ভালো মানের একটা প্রোডাক্ট নিতে হলে শোরুমে আসুন, কঙ্কা ফ্রিজ কিনুন, কঙ্কা ফ্রিজ উপহার দিন পরিবারকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।